আসসালামু আলাইকুম। চম্পাস কিচেনে সবাইকে স্বাগতম। তো আমার আজকের পর্বে থাকছে সকালে কিংবা বিকালের চায়ের সঙ্গে একটি স্ন্যাক্স, যা হলো কোন স্ন্যাক্স। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এর জন্য এখানে নিয়ে নেব 2 কাপ আটা নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চামচ তেল। তো লবণ আর তেলটা আমি এখানে মিক্স করে নেব। এখন আমি দিয়ে দেব পানি। এটা নর্মাল পানিটা আমি নিয়েছি। তো আমি এখন এই ডোটা বানিয়ে নেব। পানিটা আমি একবারে অ্যাড করব না, অল্প অল্প করে অ্যাড করব। আমার ডোটা মাখানো হয়ে গেছে। এটা আমি খুব বেশি নরমও করি নাই, আবার শক্তও না। তো এটা এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তা আমি সামান্য একটু তেল দিয়ে, উপরে তেল দিয়ে এটা রেখে দেব, যাতে উপরটা ড্রাই না হয়। আমি এখন কোন স্ন্যাক্সটার জন্য এখানে এই যে আলু সেদ্ধ করে 4টা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো আমি ম্যাশ করে নেব হাত দিয়ে। আলুটা আমি একবারে মিহি করি না, একটু গোটা গোটা রেখেছি। তো এখানে আমি দিয়ে দেব গাজর। তো আমি এই গাজরটা, একটা গাজর নিয়েছি, এটা গ্রেট করে নিয়েছি। তারপর দিয়ে দেব পেঁয়াজ, দেব কাঁচামরিচ। ঝালটা যে যেরকম খান দিয়ে দেবেন। এখানে নিয়েছি পালং শাক, দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এখানে আমি নিয়েছি স্বাদ মতো লবণ, বিট লবণ, চাট মশলার গুঁড়া, জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স। তো আমি সবগুলো মশলা দিয়ে দেব, আর দিয়ে দেব তেল, সরিষার তেল। আমি এখন দিয়ে দেব 1 চামচ টমেটো সস। তো আমি এখন সবগুলো মেখে নেব। ঝাল, লবণ এগুলো আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। তো আমার এই যে পুরটা মাখানো হয়ে গেছে। ফিরে আসলাম 10 মিনিট পর। তো ডোটা আমার এই যে সফট হয়েছে। এখন আমি এটা মথে নেব। তো আমি এরকম করে ভাগ করে নেব। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে একটা রুটি বানাবো। আমার রুটিটা বেলা হয়ে গেছে। তো আমি রুটিটা খুব বেশি মোটাও করে নেই, আবার খুব বেশি পাতলাও না, যেরকম মাঝামাঝি পর্যায়ে রেখেছি। তো এখন আমি চুলায় যাব, রুটিটা সেঁকে নেব। হালকা সেঁকে নেব, যাতে রুটিটা টানলে না বাড়ে। কাঁচা রুটি টানলে বাড়ে। আমার রুটিটা সেঁকে নেওয়া হয়েছে। এই যে এরকম করে সেঁকে নিয়েছি আমি, খুব বেশি না, এই যে হালকা। তো এভাবে আমি সবগুলো রুটি বেলে সেঁকে নেব। রুটিগুলো আমি এভাবে সেঁকে নিয়েছি, এই যে। তো এখন আমি রুটিগুলো মাঝখান দিয়ে কেটে নেব। এই যে এভাবে আমি সমান করে কেটে নেব। যেভাবে আমি সবগুলো রুটি এভাবে 2 ভাগ করে কেটে নেব। আর সবগুলো রুটি আমি এভাবে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ আটা নিয়েছি। তো এখানে আমি একটু পানি দিয়ে পাতলা একটা গোলা করে নেব, একটা আঠা টাইপের করে নিয়ে। এই যে এরকম করে আমি গুলে নিয়েছি, আঠা টাইপের করে। এখন আমি এই যে রুটিটা কোণের আকারে শেপ দিয়ে নেব। এই যে এভাবে আমার এখানে আমি পুরটা, এই যে আগে থেকে যে রেডি করা পুরটা, এটা আমি এখানে দিয়ে দেব। পুরটা আমার দেওয়া শেষ। তো এই যে এই জায়গাটা যে ফাঁকা আছে, তো এই যে এখানে আমি
যে আটাটায় যে রেখে নিয়েছিলাম এটা দিয়ে আমি এই আটাটা এখানে লাগিয়ে দেব, যাতে আমার এটা ভালোভাবে লাগে। তা আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি বানাবো। এখন আমি এই পুরটা এখানে দিয়ে দেব। আমি সবগুলো এভাবে ভরিয়ে নেব, পুর ভরে নেব। তো আমার সবগুলো বানানো শেষ। এখন আমি যেখানে ব্রেড ক্রাম নিয়েছি, তো এখানে আমি এভাবে ব্রেড ক্রামের মধ্যে মুখটা যেভাবে নিলাম, আমি সবগুলোতে এভাবে ব্রেড ক্রাম লাগিয়ে নেব। আমার সবগুলোতে ব্রেড ক্রাম লাগানো হয়ে গেছে। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা এভাবে ফেটিয়ে নিয়েছি। আমি এখন এই যে মুখটা ডিমের মধ্যে এভাবে বসিয়ে নেব। নিয়ে আমি এখন এই যে চুলায় আমি একটা কড়াই বসিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়েছে। এখন আমি দিয়ে দেব কর্ন স্ন্যাক্সগুলো। তো আমি উল্টে এরকম করে ভেজে নেব। এই যে স্ন্যাক্সটা আমার ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়েছে। এখন আমি এটা উঠিয়ে নেব। এখন আমি বাকিগুলো দিয়ে দেব। খুব সাবধানে দেবো যাতে তেল ছিটে না আসে। তো প্রিয় ভাই ও বোনেরা, আমার হয়ে গেল আমার এই যে কর্ন স্ন্যাক্স। এরকম একটি স্ন্যাক্স আপনারা সকালে কিংবা বিকালের নাস্তায় চায়ের সঙ্গে আপনারা খেতে পারেন। তা আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার চ্যানেলটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।